আজকে আমি একটু স্মৃতিচারণা করব আমার বন্ধুদেরকে নিয়ে বিশেষ করে সঞ্জীবকে নিয়ে এমন নয় যে সঞ্জীবের সঙ্গে পরিচয় হওয়ার আগে আমি কিশোর কুমারের গান শুনিনি পশ্চিমবাংলার মানুষরা কিশোর কুমারের গান তো না শুনে পারে না নিশ্চয়ই শুনেছি আমার এখনও খুব ছোটোবেলায় একটা স্মৃতি মনে পড়ে যখন মানে উনিশশো সাতাত্তর সালের আগে যখন আমরা পুরনো বাড়িতে থাকতাম পাঠক বাড়িতে আমরা সব সন্ধেবেলায় বসে আছি বর্দা কোথায় গেছিল রথ তলায় কিছুটা কিনতে তো ফিরে এসে বললো যে দাদারা সব রথ বসে দাদারা মানে ধনাদা মনাদা এরা সব রথ বসে গান গাইছে ওই গানটা জীবন কোর গয়া তো তো ও মানে এসে বললো আর কি তো যাই হোক এই এসে একটা ছোটো ছোটো এরকম স্মৃতি মাথার মধ্যে ঢুকে থাকে বহু পুরোনো স্মৃতি কিন্তু ওটা ঢুকে আছে যাই হোক তো যেটা বলছিলাম যে কিশোর কুমারের গান তো না শুনে পারা যায় না নিশ্চয়ই শুনেছি কিন্তু সঞ্জীবের সঙ্গে পরিচয় হওয়ার আগে পরিচয় হওয়ার পরে কিশোর কুমারের গান মানে একটু নতুনভাবে জানতে শিখলাম কেননা ও আমার থেকে হিন্দিটা অনেক ভালো জানতো আমি তো হিন্দি কথা খুবই খুবই কম জানতাম তো ও শব্দগুলো আমাকে মানে বলে দিতে পারতো তাছাড়া ও সিনেমাগুলো প্রায় সবই দেখেছে আমি একটাও দেখিনি এখনও আমি অধিকাংশ গানের সিনেমা দেখিনি কদিন আগে একটা গানের সিনেমা দেখলাম তো মনে পড়ছিলো যাই হোক তো ও প্রায় অধিকাংশ সিনেমায় দেখেছিলো তাই সিনেমার গল্পগুলো আমাকে বলতে পারতো তাছাড়া আরও ছোটো ছোটো গল্প যেগুলো মানে রিলেট করার বাংলা কি মানে মানে জুড়ে দিয়ে একটা পুরো ব্যাপারটা বোঝাতে পারতো আর কি যাই হোক তো এইভাবে মানে কিশোর কুমার সঙ্গে একটা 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 যোগাযোগ আরও বেশি করে নিবিড়ভাবে তৈরি হয়েছিলো ওর সঙ্গে ওর সঙ্গে পরিচয় হওয়ার পরে তো তারপরে আবার ওই অষ্টআশি উন উনিশশো অষ্টআশি উননব্বই সালে আমরা দুজনেই গেছিলাম পুরী বেড়াতে অষ্টআশি সালে একবার উনিশশো উননব্বই সালে একবার তো সে সে এক অদ্ভুত অনুভূতি প্রথমবার স্বাধীনভাবে অন্য কোনো অভিভাবক ছাড়াই বেড়াতে যাওয়া আমি জীবন কোনো হোটেল থাকিনি ওর ওই প্রথম হোটেল থাকা সে প্রথমবার সমুদ্র দেখা সেখানে কি অদ্ভুত আনন্দ মানে বোঝানো যাবে না তো পুরী হোটেলে একটা স্পিকার ছিল ওখানে ওরা গান বাজাতো আমার মনে হয় একটা একটা টেলিফোনও ছিল সঞ্জীব ফোন করে ওর পছন্দের গান অনুরোধ করত তো কিশোর কুমারের গান সাধারণ স্বভাবতে কিশোর কুমার গানই ও বলতো তো যাই হোক তো সেসব শুনতাম তো বটেই তারপরে ওই যখন সমুদ্র তটে বেড়াতে যেতাম তখন ওই গানগুলো গাইতাম আমি জানি মনে পড়ত না ও কিনা নিজে ওদের গান খুব একটা গায় না যাই হোক যে চিপেছে গান হয় গাইতেও হয়তো তো একটা একটা দৃশ্য আমার খুব মনে আছে যে রাত্রির বেলায় আকাশে বিশাল বড়ো চাঁদ দুটো নৌকুর মধ্যেখানে আমরা দাঁড়িয়ে আছি আর সামনে বিশাল বড় সমুদ্র ফসফরাস দেওয়া একদম ভালোই জ্বলছে আর সঞ্জীব আমাকে ওই গানটা মনে হয় গিয়েই শুনেছিল ভাই আঁধির ওই গানটা তো লর্ড মানে শুধু গানটা নয় এক তো আধের কথা আমি আগে জানতাম না দ্বিতীয়ত এই যে গানের মানে আঁধির গল্পটা আমাকে বলে বুঝিয়েছিল তো যাই হোক তো এই জন্যে মানে একটা অন্য অন্য যোগাযোগ তৈরি হয়েছিল আর কি কিশোর কুমার তার গান তার তার সিনেমা এসবের সঙ্গে তো যাই হোক তারপরে আরো অনেক বন্ধুরা এলো বাবাই এলো বাবাই তো গান গাইতে পারতো আর গাইতো তো ওই জন্যে আরও আরো আরো এইসব কিশোর কুমারের সঙ্গে কিশোর কুমারের গান গাওয়া শোনা এসব চলতো আড্ডা মারার সঙ্গে ওই বাবাইদের ওদের দোকান ছিল ওই জায়গাটার নাম মনে পড়তাম এখন ওর ওর সামনে ওই ওখানটায় বসে আমরা আমরা আড্ডা মারতাম তখন বাবাই খুব জোর জোরে গান গাইতো তারপরে তারপরে ওই ওই লাইব্রেরির সামনে নতুন নতুন বাড়ি তৈরি হলো অফিস বাড়ি তার নিচে আমরা সবাই মিলে বসে ওই গান গাইতাম একটা গান বিশেষ করে মনে পড়ছে আমার ওই जटार संगे संजीव मैने सारा जीवन धरे जड़िए थे गाना अरे ये जो मुहब्बत है ये उनका है का अरे महबूब का जो बस लेते हुए ना मर जाए मिट जाए हो जाए बदनाम तो ये गाना जखनी सुनी তখনই আমার খুব সঞ্জীবকে মনে পড়ে যায় বা মনে হয় যে যে যাই বাড়ি ছোটো যায় বাকি জীবনটা বন্ধুর সঙ্গে আড্ডা মেরে কাটিয়ে দিই তো মানে যে জন্যে আমি এই এই স্মৃতিচারণটা আজকে করছি আমি গত সপ্তাহে শ্রীরঙ্কাপাটনা গেছিলাম আমি সাধারণত গাড়ি ফাড়ি চালাই না গাড়ি চালাতেও পারি না তো এইবারে কোনো কারণে গাড়ি নিয়ে গেছিলাম তো ফেরার সময় এই এই গানগুলো কিশোর কুমারের গানগুলো শুনছিলাম তখন আমার এই স্মৃতিগুলো সব মনে পড়ছিলো আমি ভাবলাম যে এই যে স্মৃতিচারণাটা রেকর্ড করে রাখি নাহলে হয়তো ভুলে যাব আর বন্ধুদের সঙ্গে ভাগ করে নেব তাহলে আরও ভাল লাগবে তো যাই হোক তো তার সঙ্গে একটা একটা গানও গাইবো বুড়ো হয়ে গেছি আর গান গাইতে পারি না গান গাওয়াটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু এই এই স্মৃতিচারণটাই হয়তো গুরুত্বপূর্ণ হ্যাঁ জানি না কারো ভালো লাগবে কিনা আগার আপ इजाजत दे दो हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते मगर जी नहीं सकते तुम्हारे बिना हमें तुमसे प्यार सुना गम जुदाई का उठाते हैं लो जाने जिंदगी कैसे बिताते हैं लो दिन भी यहाँ तो लगे बरस के समान हमें इंतजार कितना ये हम नहीं जानते मगर जी नहीं सकते तुम्हारे बिना हमें तुमसे प्यार थैंक्स फॉर वॉचिंग